এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রিয়া ইন দ্য কিচেনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আপনাদের বানিয়ে দেখাবো চিলি চিকেন। চিলি চিকেন বানাতে কি লাগে একবার দেখে নিই। সেটা হচ্ছে চিকেন, এখানে 500 গ্রাম চিকেন আছে, তার সঙ্গে লাগছে হচ্ছে এরকম বড় সাইজের চামচে 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা, আর লাগছে হচ্ছে রসুন বাটা, আদা বাটা, 2টো ডিম। আর এখানে আমি সস তৈরি করেছি, এখানে রয়েছে হচ্ছে টমেটো সস 2 চামচ, চিলি টমেটো সস 2 চামচ, আর সোয়া সস হচ্ছে 1 চামচ, আর লাগছে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর কর্নফ্লাওয়ার পরে গ্রেভির জন্য লাগবে। এছাড়া লাগছে হচ্ছে পেঁয়াজ কুচানো আছে এখানে কিউব করে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ পাতা আছে, কাঁচা লঙ্কা টুকরো করা, আর রসুন কিছুটা চপ করে রাখা রয়েছে। তো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করতে আমার লাগছে হচ্ছে নুন, টেস্ট অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর আমি একটু হলুদ দেবো, অল্প। আর দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো, ওই 1/2 চামচের মতন গোলমরিচের গুঁড়ো। আর দেবো হচ্ছে রসুন বাটাটা, আদা বাটাটা, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এবার এর মধ্যে এই কর্নফ্লাওয়ার আছে 2 চামচ, আর ময়দা আছে, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমটা দিয়ে দিলাম। এটা ম্যারিনেট করে 5 মিনিটের মতন, একটু 5-10 মিনিটের মতন রেখে দেবো। তারপরে এগুলোকে পকোড়া সাইজে ভেজে নেব। 10 মিনিট পর এই চিকেনগুলো ম্যারিনেট করার পর এবার এগুলোকে পকোড়ার মতন ভেজে নেব। পকোড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এরকম করে আমি সব পকোড়াগুলোকে ভেজে নেব। ভেজে আমি ফিরে আসছি গ্রেভি তৈরি করার টাইমে। পকোড়া ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্রেভিটা আমি তৈরি করে নেব। প্রথমে গরম তেলে আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এগুলোকে লাল লাল করে ভাজবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। আর সাথে টুকরো করা কাঁচা লঙ্কাগুলো। পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু একদম নরম করে ভাজা না, জাস্ট একটু ক্রাঞ্চি থাকবে। এবার আমি ওই যে সসটা তৈরি করে রেখেছিলাম, এর মধ্যে টমেটো সস ছিল 2 চামচের মতন, তারপরে চিলি টমেটো সস ছিল, সোয়া সস ছিল। এবার এগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। কিছুক্ষণ এটা নাড়াচাড়ার করার পর এর মধ্যে দিয়ে দেবো নুন পরিমাণ মতন। আর আগে থেকে নুন দিইনি, কারণ সসে নুন চিনি এগুলো থাকে পরিমাণ, ওই জন্য পরে দিচ্ছি। আর দিয়ে দেবো চিনি। আপনারা ইচ্ছে করলে এটার মধ্যে হানি দিতে পারেন। এবার আমি একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম ঠান্ডা এমনি নর্মাল জলে, সেটা এবার গ্রেভির জন্য দিয়ে দেবো। গ্রেভি আমার রেডি। এবার এর মধ্যে আমি চিকেন পকোড়াগুলোকে দিয়ে দেবো। আর যে কুচিয়ে রাখা স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতাগুলো ছিল, ওগুলো এর উপর দিয়ে একটু দিয়ে দিলাম। চিলি চিকেন আমার রেডি। চিলি চিকেন রান্না আমার কমপ্লিট। কেমন লাগলো এই রান্নাটা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটা দেখার জন্য থ্যাংক ইউ।